নমস্কার বন্ধুরা, কাজল শিউলি ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে, চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া বানানো খুবই সহজ। তো আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে চিকেন পকোড়া বানাই। তো চিকেন পকোড়া বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি মাংসটা আমি নুন দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেসন, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, চালের গুঁড়ি আর এখানে লবণ। চালের গুঁড়িটা আপনারা দিতে চাইলে দিতে পারেন এবং নাও দিতে পারেন। চালের গুঁড়িটা দিলে অনেকটা ক্রিস্পি মচমচে হবে। তো চলুন শুরু করা যাক। আমাদের চিকেন পকোড়া বানানোর জন্য প্রথমে বেসনটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিচ্ছি প্রথমে বেসন, এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ি, হাফ চামচ হলুদ গুঁড়ি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এরপরে জল দিয়ে দেবো। তো বেসনটা আমরা খুব বেশি পাতলা করব না, একটু ঘন করে ফেটিয়ে নেব। বেসনটা খুব বেশি পাতলা করে ফাটাবো না, কারণ বেশি পাতলা করে ফাটালে মাংসের গায়ে লাগবে না আর পকোড়াগুলো ফুলবে না। আমার বেসনটা ফাটানো হয়ে গেছে। এরপরে কড়াইয়ে তেলটা গরম করে তারপর পকোড়াগুলো ভাজবো। আমার কড়াইয়ের দিকে তেল গরম হচ্ছে, আমি মাংসগুলোতে ভালোভাবে বেসনগুলো মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো খুব আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, নয়তো পকোড়াগুলো পুড়ে যাবে। পকোড়াগুলো একবার উল্টে দেবো। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বাকি পকোড়াগুলো ভেজে নেবো।
সব পকোড়া ভাজা হয়ে গেছে। আমার পকোড়া বানানো হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করবেন, আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন।